মামাতো বোন যখন বউ। একটি রোমান্টিক গল্প। গ্রামের মাটির পথটা ধরে হাঁটলেই যে হাসিটা দেখা যেত সে ছিল নাবিলা, রাফির মামাতো বোন। ছোটবেলা থেকে একই উঠানে দৌড়ঝাঁপ, কাঁচা আমের ঝালঝাল খাওয়া আর নদীর ধারে দাঁড়িয়ে হাত পা ছুঁয়ে জলের ঠান্ডা অনুভব সব ছিল একসাথে। তবে সময়ের সাথে সাথে একটা জিনিস বদলে গেল: দূরত্ব। রাফি ঢাকায় পড়তে গেল, নাবিলা রয়ে গেল গ্রামে। মাঝে মাঝে ফোনে কথা হতো, কিন্তু আগের মতো নয়। কথার মাঝে কিছু অদ্ভুত নীরবতা জমে থাকত, যেন দুজনই কিছু বলতে চায় কিন্তু কেউই বলতে পারে না। 4 বছর পরে রাফি যখন গ্রামে ফিরল, দেখল নাবিলা যেন আরও বদলে গেছে। আগের সেই পুচকে মেয়ে আর নেই, এখন সে পরিণত, শান্ত আর অদ্ভুত এক সৌন্দর্য যেন চারপাশে ছড়িয়ে রেখেছে। নাবিলা দূর থেকে হেসে বলল, দেখি ভাই, শহরে গিয়ে তো খুব স্মার্ট হয়ে গেছ। রাফি হেসে বলল, হয়েছি নাকি কেউ দেখে ফেলার জন্য চেষ্টা করেছি। নাবিলা মুখ ফিরিয়ে হাসিটা লুকোল। সেই লুকোনো হাসিটাই যেন রাফির বুকের ভেতর কোথাও গরম ঢেউ তোলে। সেদিন রাতে উঠানের আমগাছের নিচে দুজনে বসেছিল। গ্রামের রাত এমনিতেই শান্ত, তার ওপর চাঁদের আলো পুরো উঠান ভাসিয়ে রেখেছে। রাফি আসতে বলল, জানিস, শহরে থাকলে তো সব কিছুই থাকে, শুধু নিজের মানুষগুলোর অভাবটা পুড়িয়ে মারে। নাবিলা মাটির দিকে তাকিয়ে বলল, তাহলে ফিরে এলে কেন? পড়াশোনা তো শেষ হয়নি। রাফি একটু থেমে বলল, শেষ করার জন্য আসিনি, যার জন্য মন পড়েছিল তার চোখ দুটো কাছে দেখতে ইচ্ছা করল। নাবিলা চমকে তাকাল, দুজনের চোখ মিলে গেল, আর দুজনই ঠিক বুঝল এটা আর শুধু শৈশবের সম্পর্ক নয়। কদিন পরেই রাফির মা বললেন, দেখ, আমরা সবাই ভাবছি তুই আর নাবিবা যদি রাজি থাকিস তাহলে তোদের বিয়েটা দিয়ে দি। রাফি নীরবে মাথা নিচু করে হাসল। এটা যেন সে আগেই চেয়েছিল। কিন্তু নাবিলা? ওকে জিজ্ঞাসা করা হলো। নাবিলা প্রথমে কিছু বলল না, তারপর উঠে দাঁড়িয়ে দরজার দিকে হাঁটল। দরজার ফাঁক দিয়ে ফিরতে ফিরতে বলল, আমার কোনো আপত্তি নেই, যদি রাফির না থাকে। রাফি উঠে দাঁড়াল। আমার আমার তো আপত্তি তোর চোখের দিকে তাকানোর সাহসের মতোই কম। তারপর সবাই বুঝে গেল এই সম্পর্কটা ছিল অনেক দিনের প্রস্তুত প্রেম। বিয়ের দিন নাবিলা লাল শাড়ি পরে দাঁড়িয়েছিল, রাফির দিকে তাকিয়ে। গ্রাম ভরে হাসি, আলো, খুশি। রাফি কাছে এসে বলল, আজকে থেকে তুমি শুধু আমার মামাতো বোন নও, তুমি আমার পরিবার। নাবিলার চোখ ভিজে উঠল। আর তুমি আমার আনন্দ, যা আমি লুকিয়ে রেখেছিলাম এত বছর। দুজনের হাত একসাথে জড়িয়ে গেল। মামাতো সম্পর্ক তখনই বদলে গেল শৈশবের সঙ্গ থেকে জীবনের সঙ্গীতে। বিয়ের কয়েকদিন পর নদীর ধারে দুজনে বসে সূর্যডোবা দেখছিল। নাবিলা বলল, মনে আছে ছোটবেলায় বলেছিলে বড় হয়ে আমাকে একদিন নদীর ধারে তোমার বউ করে আনবে? রাফি হাসল। তুই সেটা বিশ্বাস করেছিলি? না। তাই তো, বিশ্বাস না করলেও তোর চোখ আগেই বলে দিয়েছিল তুই আমারই। নাবিলা মাথা রাফির কাঁধে রাখল। নদীর ঢেউ হালকা শব্দ করছিল, কিন্তু তার চেয়েও নরম ছিল তাদের নতুন জীবনের সূচনা, মামাতো বোন যখন বউ।